অনেকে রাইস কুকার ব্যবহার করেন, এই সকেটগুলো পুড়ে যায়, এখানে পুড়ে যায়। কিন্তু কেন পুড়ে যায় এটা আজকে জানিয়ে দেবো, যেন সহজে ব্যবহার করতে পারেন আর নষ্ট হবে না। এই যে এরকম একটা সকেট লাগাবেন, এই দেখুন আমি লাগিয়ে নিয়েছি। এই যে এইভাবে একটি সকেট লাগাবেন, জুম করে দেখাই দেন দাদা, দেখতে পাচ্ছেন দর্শক। এরকম ভাবে একটি মাল্টি প্লাগ বানিয়ে নেবেন। এই যে এখানে দিলে এটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এরকম পাথরের সকেট ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 50 টাকা নেবে, ভালোটা। কম দামটা আরো কম আছে, এটা লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার ভালো হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।